ট্রাক্টরের ডিজেল পাম্প ফিটিং করতে গিয়ে এটা কি হলো। তো চলো ভিডিওটা প্রথম থেকেই শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি মহাসিন। আজ সকালে যাচ্ছিলাম জারের ক্যাপ আনতে। তো 2 বস্তা ক্যাপ নিয়ে বাড়ি এসে দেখি ট্রাক্টর সাথে মিস্ত্রি এসেছে। আসলে ওটা আমার বন্ধু। ও ট্রাক্টর, জেসিবি ইত্যাদি গাড়ির সমস্ত কাজ জানে। প্রয়োজন হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তারপর আমরা একটু শরবত খেয়ে নিলাম। এরই মধ্যে ডিজেল পাম্প ফিটিং করা কমপ্লিট। আর আকাশের অবস্থাও প্রচন্ড খারাপ। কিছুক্ষণের মধ্যেই ঝড় উঠলো। বন্ধুটা গাড়ি স্টার্ট করে চেক করে নিচ্ছিল। আজকের ব্লগটা এতটুকুই ছিল। পরের মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রেখো কিন্তু।